আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশে গত 3 দিনের বৃষ্টি বাদলের যেই বেহাল অবস্থা তারই একটি চিত্র আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সম্মানিত ভিউয়ার্স, এটি নরসিংদী জেলার কোনো একটি গ্রামের দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন। গত 3 দিনের টানা বৃষ্টিতে রাস্তাঘাটের কি বেহাল অবস্থা, আশেপাশে ছোট বড় খাল বা বিল বা পুকুর যাই ছিল বা মানুষের ফসলি ক্ষেত সেগুলো পানিতে ভরপুর অবস্থা। গ্রামের লোকজন, প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বর্ষাকালের শেষ সময়টায় বৃষ্টি বাদলের যে পরিস্থিতি গ্রাম বাংলার শস্য ক্ষেত বলেন, ঘরবাড়ি বলেন বা মানুষের চলাফেরা রাস্তাঘাটে কি একটা বেহাল অবস্থা তা আমরা দেখানোর চেষ্টা করলাম আমাদের ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের প্রতি দোয়া ভালোবাসা রেখে আমার ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।